হ্যালো গাইস, ওয়েলকাম করছি আজকের ভিডিওতে। তোমাদেরকে আজকে দেখাবো একটি 3D লাইটিং কার, ইয়েলো রেড কালারের একটি কার ব্যাটারি অ্যাডজাস্ট করব, চালাবো এবং দেখবো কিভাবে লাইটিং করতেছে। তো তোমরা আমার সাথেই থাকো, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। দেখো, আমরা এখন এখান থেকে ব্যাটারি লাগাবো। এইখানের থেকে ব্যাটারি লাগিয়ে একটা একটা করে ব্যাটারি লাগাবো। 3টে ব্যাটারি লাগবে। 2টা ব্যাটারি অ্যাডজাস্ট করে দিলাম, তৃতীয় ব্যাটারি অ্যাডজাস্ট করে দিলাম। তারপরে আমরা কাভারটা লাগিয়ে দেব। কাভারটা লাগিয়ে সুইচ দিয়ে চালিয়ে দেখব কিভাবে চলে। চমৎকার একটি ইয়েলো এবং রেড কালারের খুব সুন্দর একটি গাড়ি ডিনোকো। দেখো, এই যে সুইচ দিয়ে দিলাম, এই দেখো কত সুন্দর লাইটিং, 3D লাইটিং চলছে। ইয়াহু, চমৎকার একটি কার, চমৎকার একটি লাইটিং, 3D লাইটিং কার। নট অনলি লাইটিং, 3D লাইটিং কার। দেখো এই যে জিব্বা বের করতেছে, এই চলছে, কত সুন্দর লাইটিং করতেছে এবং চলছে। গাইস, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখো রাত্রেবেলা কিভাবে চলে, অন্ধকারের ভিতরে কত সুন্দর লাইট। দেখো গাইস, কত সুন্দর লাইট অন্ধকারের ভিতরে চলতেছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। বাই বাই।